আপনার শিশুর বয়স যদি 0 থেকে 6 মাস হয়ে থাকে এবং তার যদি সর্দি কাশি হয়, তাহলে সেটা কিভাবে নিরাময় করবেন সেই বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলি তার মায়ের বুকের দুধ। বাচ্চার সর্দি কাশি হলে তা নিরাময় করার সবথেকে ভালো ওষুধ হলো তার মায়ের বুকের দুধ। তাই এই সময় বারে বারে ব্রেস্ট ফিডিং করাতে হবে, অর্থাৎ আগে যদি 3-4 ঘন্টা পর পর খেত, সেটা 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে। আর এমনিতেও কিন্তু এই সময় বাচ্চা একটু কমই খাবে, তাই বারে বারে খাওয়ানোর চেষ্টা করাতে হবে। দ্বিতীয় নম্বর হলো তেল মালিশ। আপনার বাচ্চার বয়স যদি 3 মাসের কম হয় তাহলে তাকে সরষের তেল মাখাবেন না। 3 মাসের ওপরে যদি হয় তাহলে তাকে সরষের তেল মাখাবেন। এই সরষের তেলটা একটু হালকা গরম করে নেবেন এবং সাথে 2-3 কোয়া রসুন দেবেন এবং সেটা পুরো সারা শরীরে হালকা আলতোভাবে মালিশ করবেন। বিশেষ করে কানের পিছনে, মানে কানের এই সাইডে, তারপর হাতের তালুতে, পায়ের তালুতে ভালো করে মালিশ করবেন। রাতে ঘুমানোর সময় যদি করেন তাহলে আরও ভালো হয়। তবে তার আগে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে সরষের তেলে আপনার বাচ্চার কোনো অ্যালার্জি আছে কিনা। 3 নম্বর, বাচ্চার নাক সবসময় পরিষ্কার রাখা। ঠান্ডা লাগা মানেই কিন্তু বাচ্চার নাক একদম জাম হয়ে যাওয়া এবং নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া। তাই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে তার নাক সবসময় পরিষ্কার আছে কিনা এই বিষয়টা। এই নাক পরিষ্কার করার জন্য আপনি একটি নাজেল ড্রপ, যেটা নাজেল ড্রপ পাওয়া যায়, সেই নাজেল ড্রপ ইউজ করতে পারেন, অথবা তুলোটাকে সলতের মধ্যে প্রদীপের সে সলতে হয় না, যেমন সেই সলতের মতো বানিয়ে হালকা গরম জলে ডুবিয়ে নাকে দিতে পারেন। আর ঘুমানোর সময় বাচ্চাকে একটু উঁচু বালিশে শোয়াবেন, তাহলে নিঃশ্বাস নিতে সুবিধা হবে। 4 নাম্বার বলি, ডাক্তার না দেখিয়ে কিন্তু কখনোই কাশির ওষুধ খাওয়াবেন না। যে বাচ্চার কাশি হচ্ছে মানে যে পাশের মেডিসিন শপ থেকে এনে ওষুধ খাইয়ে দেবো, এটা কিন্তু ভুলেও করবেন না। বিশেষ করে 6 মাসের কম বাচ্চাদের এটা কিন্তু আরও বিপদ ডেকে আনতে পারে। তাই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু তাকে কাশির ওষুধ খাওয়াবেন। এবার বলি 5 নম্বর, নেবুলাইজেশন বা ভাপ নেওয়া। যদি দেখেন যে ঠান্ডা লেগে বাচ্চার খুব শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তখন কি করতে পারেন, তাকে নেবুলাইজার দিতে পারেন। এছাড়াও ভাপ দেওয়ার যে স্টিমার পাওয়া যায় সেটাও দিতে পারেন। সবগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার শিশুর 2-3 দিনের মধ্যে ঠান্ডাটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। 2-3 দিনেরও বেশি হয়ে যাচ্ছে অথচ দেখছেন যে কোনো রকম মানে সর্দি কাশি মানে কমছে না, তাহলে কিন্তু অবশ্যই তাকে এবার ডাক্তারের কাছে নিয়ে যাবেন। ডাক্তার চিকিৎসা করে তার পরামর্শ নিয়ে সে যদি কোনো টেস্ট করতে দেয় তো সেই টেস্টও করতে হবে। এরকম আরও ছোটো বড়ো টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।